হ্যালো এভরিওয়ান, নতুন চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা দেখব এডিফায়ারের 820NB প্লাস। আগের মডেলটি ছিল এডিফায়ার W820NB, যেটা মার্কেট কাঁপিয়েছিল টানা 2 বছর। সো ওইটা যাওয়ার পর ওইটার সাকসেসর হিসাবে মার্কেটে এসেছে W820NB প্লাস। অনেকেরই জানার ইচ্ছা, অনেকেরই বোঝার ইচ্ছা যে এটা কতটুকু আপগ্রেড হয়েছে এবং আপনার আপগ্রেড করা উচিত কিনা এবং এতে কি কি থাকছে। বক্সিং এক্সপিরিয়েন্স যদি বলি, এইটা আর 820NB একদম সেম, ভিতরে সবকিছু সেম আছে, জাস্ট এটাই কিছু নতুন কালার অ্যাড হয়েছে। আমার হাতে আছে মিন্ট গ্রিন এবং এটার আরো কয়েকটা কালার আছে যে আমরা দেখিয়ে দিব। এই হচ্ছে 820NB প্লাস। লুকিং সিমিলার, এভরিথিং আগের মতো সিমিলার, জাস্ট হচ্ছে কিছু জিনিস আপগ্রেড করেছে এরা। যেমন আগে ওয়্যারলেস হাইরেস ছিল না, এখন ওয়্যারলেস ভাবে আপনি হাইরেস অডিও এনজয় করতে পারবেন। আগের মতোই 49 আওয়ার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন ছাড়া, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সহ আর একটু কম পাবেন, এবং এলড্যাক সাপোর্ট পাচ্ছেন এবার এটিতে, যাতে আপনি আপনার সাউন্ডকে খুব ভালোভাবে ট্রান্সমিশন করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি আপনি চমৎকারভাবে উপভোগ করতে পারবেন। বরাবরের মতোই আমরা সাইডে দেখতে পাচ্ছি যে এডিফায়ারের লোগো দেওয়া আছে এবং ভিতরে লেফট অ্যান্ড রাইট ইন্ডিকেটর দেওয়া আছে এবং সাইডে ম্যানুয়াল কিছু বাটন দেওয়া আছে কন্ট্রোল করার জন্য। এবং এটি সম্পূর্ণ এডিফায়ার অ্যাপ সাপোর্টেড, যেখানে আপনি আপনার সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। একটু আগেই বলেছি এটি সনি এলড্যাক সাপোর্ট করে, তার মানে হচ্ছে এটি খুব হাই রেজে সাউন্ড ট্রান্সফার করতে পারে, যেখানে আপনি আপনার সাউন্ডকে খুবই ভালোভাবে এবং বলা যায় যে সেরাভাবে উপভোগ করতে পারবেন। সো এটি মার্কেট প্রাইস কেমন? এটার মার্কেট প্রাইস আপনার অ্যারাউন্ড 7 কি 7,500 টাকা, যেখানে আসলে এটার সাথে কম্পিট করার মতো ওইরকম কোনো ব্র্যান্ড বাংলাদেশে এই মুহূর্তে আছে, বাট আমি বলবো না যে অর্থি। যেমন JBL এর কথাই যদি বলি, JBL এর মোস্ট অফ দ্য প্রোডাক্ট বাংলাদেশে নকল পাওয়া যায়, চাইনিজ কপি পাওয়া যায়। সো আমি বলবো এই নকলগুলো না কিনে আপনি চাইলে এডিফায়ারের জেনুইন প্রোডাক্ট কিনতে পারেন 1 বছরের ওয়ারেন্টি সহ। বরাবরের মতো এতেও কিন্তু রয়েছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, যার মাধ্যমে আপনি কিন্তু খুবই সুন্দর একটা নয়েজ ক্যান্সেলেশন এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। সাথে রয়েছে অ্যাম্বিয়েন্ট মোড, যার মাধ্যমে আপনি হেডফোন না খুলেই সবার কথা শুনতে পারবেন বা কমিউনিকেট করতে পারবেন। রয়েছে গেম মোড, যেখানে লো ল্যাটেন্সিতে গেম করতে পারবেন, আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে অনেকটা স্মুথ করে দিবে। আগের মতোই রয়েছে ব্লুটুথ এবং ওয়্যার্ড কানেক্টিভিটি। আপনি টাইপ সি থেকে USB দিয়ে আপনি আপনার কম্পিউটারে ওয়্যার্ডলি ইউজ করতে পারবেন বা ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন। সো এই পর্যন্তই ছিল আজকের পর্বটি। এডিফায়ারের এই হেডফোনটি যদি আপনি কিনতে চান, মার্কেটের সমস্ত জায়গায় সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন। আপনি যদি অনলাইন থেকে কিনতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে আপনি পেজের লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে একটি ডিসকাউন্টে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আজ এই পর্যন্তই। দেখছেন হোয়াট দ্য থিংস।